আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে লেনবেনা। এটা হচ্ছে অনেক ভালো একটি প্রোডাক্ট। আপনার অনেক দিনের বহু বছরের হারানো নখটি আপনার ফিরে পাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি আপনারা সবাই পাবেন দারাজে। এটি অনেক ভালো একটি প্রোডাক্ট আপনাদের নখের ফাঙ্গাসের জন্য। এরপর যদি কারো পায়ের গোড়ালি ফাটা থাকে তাইলে এই প্রোডাক্ট অনেক ভালো ব্যবহার করে। আপনারা সবাই আপনাদের মুখের জন্য এটি ব্যবহার করতে পারেন।